আপনার পুরা মার মতো হয়েছে, তো বাবার মতো একটাও হয়নি। মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার কোটের 3টা বাচ্চা ডিম দিয়েছিল। তারপরে আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে আপনার 3টা বাচ্চা ফুটছে। তো তখন বোঝা যাইছিল না কিরকম অবস্থা। দেখেন, আই এম তো অবাক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের জিনিস দেখাচ্ছি। এই যে সামনে যে পাখিটা দেখতেছেন গ্রে পাল, এটা হলো যে আপনার ফিমেল পাখি। আর ওটা হলো যে আপনার গ্রে, যেটা এই যে এখন যেটা পাখি দেখতেছেন এটা হলো যে আপনার গ্রে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনার 3টা বাচ্চার ভিতরে একটা হইলো যে আপনার লুটিনো আসছে রেড আই। এই দেখেন আপনার রেড আই লুটিনো। তো 2টা মা বাবার একটাও লুটিনো না। তো আল্লাহর রহমতে আমি তো পুরাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ পাকের কাছে, যে আল্লাহ পাক আমাকে একটা লুটিনো পাখি দিচ্ছে, তাও আবার রেড আই। তো আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে 2টা দেখতেছেন এই 2টা হলো যে আপনার পুরা মার মতো হয়েছে, তো বাবার মতো একটাও হয়নি। 2টা মার মতো হয়েছে, আর একটা হলো যে আপনার ইয়ের মতো হয়েছে, অন্যরকম হয়েছে মাশাআল্লাহ আল্লাহর রহমতে। আর আমার এই জোড়াটা দেখতেছেন যে এই যে আমার এই জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা হলো যে আপনার আজকে দেখলাম যে আপনার ইয়েতে গেল, বক্সের বের হয়েছে। তো আমি আশা রাখি যে আপনার এই জোড়াটাও হলো যে আপনার এই যে বক্সে যাইতেছে, দেখেন এই যে বক্সে যাইতেছে। তো আমি আশাবাদী যে আপনার এই জোড়াটাও আমার খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে। এই যে দেখেন, এই যে বক্সে যাওয়ার জন্য রেডি হইতেছে, এই যে বক্সটা দেখতেছে। তো আর ইনশাল্লাহ আমার আশা আছে, ইনশাল্লাহ ঈদের পর ইনশাল্লাহ এই জোড়াটা আর এই জোড়াটা আমার ঈদের পরে বক্স দিব। তো ইনশাল্লাহ ঈদের বয়স হয়ে গেছে, তো এই জোড়াটাও আমার রোজা আপনাদের ডিম দিবে ইনশাল্লাহ আশা করি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এর আগে এই একটা ভিডিওতে আপনার দেখাইছিলাম যে আপনার আমার এটা 2টা ডিম দিছে। 2টা ডিমের ভিতরে হলো যে আপনার একটা বাচ্চা ফুটাইছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হেলদি হয়েছে বাচ্চাটা মাশাআল্লাহ। এই দেখেন অনেক বিগ সাইজ হয়েছে, তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এটাও এখন আরেক জোড়ায়, এই জোড়াটা ওই যে ডিম নিয়ে বসছে, 2টা ডিম পারছে, তো মাশাআল্লাহ। আর এটা হলো যে আপনার লক্ষা কবুতর। এই কবুতরটা আল্লাহর রহমতে হলো যে আপনার 2টা ডিম দিছিল, একটা ডিম নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আপনার উঠে রাখছি। তো এখন এই যে দেখতেছেন হলো যে আপনার এই যে দেখতেছেন একটা ডিম আছে, এই ডিমটা জমছে, আশা করি এটা খুব শীঘ্রই ফুটবে। তো ফুটলে অবশ্যই আপনাদেরকে আবার আরেকটা ভিডিও করে দেখাবো। আর এই বাজিগর পাখিগুলো আপনার হাড়িটা আপনার নিচে ছিল, জন্য লোকে ঢুকছিল না। তো এখন দেখতেছি এটাও জোড়া নিয়ে নিচ্ছে, এটাও আশা করি খুব শীঘ্রই ডিম দিবে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট আরেকটা কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো কবুতরের আপডেট আর ওই পাখি কি অবস্থা।